পুরুষের সন্তানের মা হলেও পুরুষ তার নারীকে কখনোই আপন ভাবতে পারে না। তার মনে একটা ফাঁক রেখেই দেয়, নারী নাকি তাকে ছেড়ে চলে যাবে, তার সন্তানকে ছেড়ে। তার সম্পত্তি থেকে একটা পুরুষ সবসময়ের জন্যই বঞ্চিত করে রাখে। আর কিছু পুরুষ তো আছে বাবা মা ভাই বোনকেই বেশি বিশ্বাস করে, কিন্তু ঘরের বউকে না। বউ এত পরিশ্রম করে নিরলস ভালোবাসা দেয়, তারপরেও তার কেন জানি মনে হয় ওই মেয়েটারই দোষ। একটা মেয়ে সন্তান হওয়ার পরে শত চেষ্টা করে তার সংসারটাকে টিকিয়ে রাখার, যত ভুল বুঝাবুঝি হোক তারপরেও তাকে শেখানো হয় মানিয়ে নিতে হবে। তোমার সন্তান হয়েছে, একটা মেয়ে একটা মা কতটা ধৈর্যশীল হলে সব কিছু সহ্য করে। আর একটা পুরুষ কখনোই না, সব কিছু থেকে পুরুষ, সে যে পুরুষ তাই সে এগিয়ে যায়, একটা নারীকে দোষারোপ করে জিতে যায়। আমি তো এমনও পুরুষকে দেখেছি যে কিনা তার মা বোনদের কথা মতো তার সাজানো গোছানো সংসারটাকে ভেঙে দেয়, কিন্তু সে বলে আমি তো তাকে ছাড়িনি, সে ছেড়ে চলে গেছে। তবে তাকে পদে পদে বাধ্য করা হয়, তারপরেও একটা মেয়ে কখনোই তার সন্তানকে ছেড়ে যায় না। বুকে আগলে রেখে না খেয়ে থাকলেও তার সন্তানকে নিয়েই সে থাকে শত কষ্টের মাঝেও। আর একটা পুরুষ ঠিকই সে নিরলস ভাবে স্বাচ্ছন্দ্যে থাকে, সে ভুলে যায় তার সন্তানদেরকেও। হয়তোবা দিনে না হোক রাতে একবার হলেও হয়তোবা তার মনে পড়ে তার পরিবারের কথা। কিন্তু কিছু পুরুষ আছে তারা অহংকার দাম্ভর ভিতরে হারিয়ে যায়, তারা কখনো ছোট হতে চায় না। আর কিছু পুরুষ যদি তার শখের নারীকে ক্ষমা করে সন্তানের জন্য আবারও নতুন করে শুরু করে, তাহলে তাকে উপাধি দেওয়া হয় সে বউ পাগল, সে একটা মেয়ের কথা মতো চলে। আরে ভাই, যাকে বউ পাগল বলেন ইসলাম তাকে শ্রেষ্ঠ স্বামী বলে। কিছু শাশুড়ি আছে ছেলের সামনে এমন ভান করে, আর ছেলে চলে গেলে তার ছেলের বউয়ের সাথে যে ভানটা করে, এর ভিতর আকাশ পাতাল তফাৎ, যেটা তার ছেলে কখনোই দেখতে পায় না। সেই রূপটা তো কেবল সেই ছেলের বউটাই দেখতে পায়। আর কিছু ওই যে নাতিপুতি আছে, তারা যদি সত্য কথা তার বাবার কাছে বলে, তখন সেটা বলা হয় বাচ্চাটাকেও শিখিয়ে দেয়া হয়েছে দাদা দাদি ফুফুদের বিরুদ্ধে। কিন্তু একটা সত্যি কথা কি জানেন, একটা বাচ্চাও খুব ভালো মতোই বোঝে কে তার মাকে সম্মান করে, কে তার মাকে ভালোবাসে। সবাই বলে না যে বাচ্চারা কেন মামা বাড়ি ভক্ত হয়, শুধু একটা কারণেই, সেখানে তার মাকে সম্মান দেখানো হয়। আর তার দাদা বাড়িতে সবাই তাকে অবহেলা করে, সে সবকিছুই বুঝতে